আসসালামু আলাইকুম ভিউয়ার, জিতু কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন কর্ন স্যুপ। অল্প সময় তৈরি করা এটি কিন্তু খুব স্বাস্থ্যকর খাবার। আর শীতের মধ্যে এই গরম গরম স্যুপটা খেতে কিন্তু ভীষণ মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই চিকেন কর্ন স্যুপ তৈরি করা যায়। প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 6 কাপ নর্মাল পানি। আমি দেশি মুরগি দিয়ে এই স্যুপটা তৈরি করব। দেশি মুরগিটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই পানি আমি 6 কাপ নিয়েছি। আপনারা ব্রয়লার মুরগি দিয়ে করলে 4 কাপ পানি নিলেই হবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম 3 টুকরা মুরগির মাংস, দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন দিয়ে দিলাম রসুন বাটা, আর 1 স্পুন দিয়ে দিলাম লবণ। এবার আমি একটু নাড়া দিয়ে মিশিয়ে দিয়ে সেদ্ধ করব প্রায় 30 মিনিটের মতো। এই সময় চুলার আঁচ কমিয়ে দিব। আর আমার এই চিকেন স্টকটা যখন 6 কাপ থেকে 4 কাপ হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। আমার চিকেন স্টকটা তৈরি হতে হতে আমি এই দিকে একটি বোলের মধ্যে 2টি ডিম ভেঙে নিব। এবার একটি কাঁটা চামচ দিয়ে ডিম দুটোকে এভাবে করে ফেটে রেখে দিব পরে ব্যবহারের জন্য। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিলাম 3 স্পুন কর্নফ্লাওয়ার। আমি এটাকে নর্মাল পানি দিয়ে গুলিয়ে রেখে দিব। এইদিকে যখন আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিলাম হাফ স্পুন কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে আবারও একটু মিশিয়ে জাল করে নিব আরও 5 মিনিট। 5 মিনিট পর চিকেনগুলো উঠিয়ে ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, আমি চিকেনগুলো হাত দিয়ে ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি। এবার চিকেন স্টকের ভিতরে আমি সেই চিকেনগুলো দিয়ে দিলাম। একটু নাড়া দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম 2 স্পুন চিলি সস। এবার আমি আবারও একটু নাড়া দিয়ে মিশিয়ে অপেক্ষা করব বলক না আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন সেই যে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আমি এভাবে করে একটু মিশিয়ে আস্তে আস্তে করে স্যুপের ভিতরে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার এভাবে করে আস্তে আস্তে দিব আর নাড়তে থাকবো। নাড়া বন্ধ করলে কিন্তু জমাট হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিতে হবে আর এভাবে করে নাড়তে হবে। এই যে দেখুন ভিউয়ার, স্যুপটা কিন্তু ঘন হয়ে আসছে। যখন স্যুপটা এরকম ঘন হয়ে যাবে তখন দিয়ে দিব ফেটিয়ে রাখা ডিম। এভাবে করে উপর থেকে আস্তে আস্তে দিব আর নাড়তে থাকবো। এবার ডিমটাও এভাবে অল্প অল্প দিতে হবে আর নাড়তে হবে, না হলে একবারে দিলে ডিমটা জমাট হয়ে যাবে। শীতের সময় আপনি কিন্তু বিকেলে খুব সহজেই এই চিকেন স্যুপটা তৈরি করতে পারেন। এটি কিন্তু পরিবারের সবার জন্য একটি পুষ্টিকর খাবার, খুব সহজেই ঘরে বসে তৈরি করে নেওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কর্ন। আমি কর্নগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিলাম হাফ স্পুন টেস্টিং সল্ট। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, কিন্তু টেস্টিং সল্ট দিলে স্যুপের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তৈরি হয়ে গেল চিকেন কর্ন স্যুপ। দিয়ে দিলাম 1 স্পুন সয়া সস। দেখতে সুন্দরের জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর কিছু কর্ন। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।